বন্ধুরা, আমি নতুন রেসিপি নিয়ে এসেছি চিকেন মালাইকারি। কী কী লাগছে দেখে নিন। প্রথমে আছে কাজু পেস্ট, টক দই, দুধ, রসুন, আদা, মাখন, চিনি, গরম মশলা গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ বাটা, ছোলা গুঁড়ো করা, চানা, রিফাইন্ড অয়েল, নুন, চিকেন, কেওড়া ওয়াটার। আমি সব মশলা একটু একটু করে নিয়ে চিকেনটাতে মেখে নেব। আদা, রসুন, গরম মশলা, নুন, চানা গুঁড়োটা। দেখুন, ভালো করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটাকে আমি কেমন করে নিচ্ছি। একটু জল হাতে লাগিয়ে নেবেন। শেপ দিয়ে দেবেন। দেখুন, এমনভাবে আমি সব বানিয়ে নিয়েছি। আপনারাও এমন করে সব বানিয়ে নেবেন। নিয়ে আমি কড়াইতে কিছুটা তেল দেব। এখন কম করে তেল দেব। তেল গরম হয়ে গিয়েছে। আমি এক পিস করে ছেড়ে দেবো এর মধ্যে। একটু হালকা করে এপিট ওপিট ভাজা করে নেব আমি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এগুলো উল্টে দেবো। এপিটটাও এমন হবে হালকা ব্রাউন, তারপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এইগুলোকে তুলে নেব। সব কটা এমন করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এবার কড়াইতে তেল দেব। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা। তেজপাতা দেব, গোটা গরম মশলা দেব, শুকনো লঙ্কাটা দিয়ে দেব এর মধ্যে। হালকা করে এগুলো ভাজবো। পেঁয়াজের পেস্টটা আমি এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার দিয়ে দেবো রসুন পেস্টটা, আদা পেস্ট, পরিমাণ মতো নুন, কাজু পেস্ট, বন্ধুরা আমি এবার দিয়ে দিচ্ছি টক দইটা, ফ্যাটানো টক দই।
এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটারটা, আমি যেটা দেখিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনিটা। বন্ধুরা আমি এবারে দুধটা দিয়ে দেবো এর মধ্যে। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এখন। একটু জল দিয়ে দেবো। চিকেনগুলো এবারে এর মধ্যে দিয়ে দেবো। এবারে বন্ধুরা আমি একটু গ্যাস আস্তে করে দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা আমি ঢাকাটা খুলে ফেলছি। ঢাকাটা খুলে যে মাখনটা আমি রেখে দিয়েছিলাম এবার আমি উপর দিয়ে দেব। পুরোটা মাখন আমি দিয়ে দেবো। হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার বন্ধুরা আমি যে গরম মশলা গুঁড়োটা রেখে দিয়েছিলাম উপর দিয়ে ছড়িয়ে দেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।